তো আমরা দুজন দুরকম কোল্ড ড্রিংক নিয়েছি, আমি থামস আপ নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার ভালো লাগে সাদা জল, ওটা চিনি শরবত মনে হয়, তাই জন্য আমি খাই না স্পাইক, তাই থামস আপ নিয়েছি, খুব ঠান্ডা ভালো দেখি খাই থামস আপ এরকম সেরকম। যদি তোমাদের মনে হয় যে আমরা তোমাদের না দিয়ে খাচ্ছি তো এক্ষুনি দোকানে চলে যাও, থামস আপ কিনে নাও, খেয়ে নাও, কোনো অসুবিধা নেই। हेलो बंधुरा पथिकृत परिवारे आरो एक नतून भिडियोते तुम्हारा सबा के स्वागत जाना। आज एक अनलिमिटेड बाफेट देखाते तुम्हारे चाइनीज बाफेट, यहाँ 299 प्राइस पड़े। तो यार सम्बन्धे एक दी, ये तुम्हार श्यामबाजारे रही है, यहाँ श्यामबाजारे अने तुम्हारा कलकाता रेस्टो जानो आगे देखे खेच अने मजखने अनेकटा दिन बंद छो कि प्रब्लेम तो से आ नतून कर स्टार्ट कर डिटेल्सा कि आगे बी कारण परमिशन नहीं आगे कारण अनेक रेस्टुरेंट बड़ो एम करते देना तो तरह का आगे परमिशन नहीं आसते तो परमिशन नहीं 26 डिसेम्बर थे वाला आर नतून कर बसे खावा शुरू कर तुम्हारा जी खेते चाओ तो ताड़ाताड़ी करे जाओ गिए ओखाने खाओ। तो चलो एक बारे दोकान सामने गिए देखा हे। आज के जेटा खेते जाटार एक्जैक्टलि लोकेशन तुम्हारे देखिए गए तुम्हें तेल तुम्हारा बुझते विधान सरणी थे तुम्हारा जस्ट किसुटा आसे तुम्हारा देखते हो मणिकांचन जुएलार्स, मणिकांचन जुएलार्स, मणिकांचन जुएलार्स उल्टो दिखे गलिटा एकदम खूब न्यारो गलि किन्तु माने आपनादेर बुझते असुविधा होते पारे खूब न्यारो गलि गलिटा दिए ढुके कलकाता रेस्टो देखे नी हम रेस्टुरेंट आज खेते जा ठंडार मध्य सत्य भलो लगे जथेष भलो टेस्ट तो ये अपना ट्राई करते अवश्य आसबें खुब भलो। अरे चलो प्रथम वेलकम ड्रिंक्स दिए स्टार्ट करना दिए आमपाना की रिव्यू आमपाना जे रखम खेते हैं सरकम ही ठंडा ठंडा भलो लगे कारण वेदर ठीक एक गरम आज के। चलो खबर प्रिकॉशन क्योंकि एकदम ठीक ठाक रही है अपना देखते ही पाचन मास्क और हेड कैप को ही सार्विस कर। तो चलो स्टार्टर दिए दीजिए क्रिस्पी बेबी कॉर्न, सॉरी क्रिस्पी बेबी कॉर्न खे देखी कम ये क्योंकि एक मिस्टी और टैंगी दो भाव ही रही है प्रथम आइटेम एपर आरो अनेक किछु भाई बोल केमन लागजे खेते भालो लागजे खूब भालो खेते देखुन चिकेन ड्रामस्टिक सेकेंड आइटेम सेकेंड आइटेम स्टार्टारे सेकेंड आइटेम खाई खाई बोलछी बोलछी अवश्य जानते पारबेन दाम दुजनेई खाच्छी दुजनार केरकम लागजे एक्षुनि बोलबो उपरे एकटा जेटा देखते पाच्छी धने पता गार्निशिंग करा रही है और टमेटो सस देवा रही है तो टमेटो ससर एक फ्लेवर रही है नैचरल ऊपर चिकेन एकदम ठीक ठाक आज तो कम लगे हमार तो बोले दारुण हो दारुण लगे हमारे तो आर मार साथ आसब ये भलो लेगे तो अपनारा अवश्य एखे आसूँ ये ट्राई करूँ अवश्य अपन खूब भलो लगे। कौशिकर पाते क्रिस्पी चिकेन पोड़ा घाटे थार्ड आइटेम दादा देखान चलो शेष कर
তো স্টার্ট করতে যাচ্ছি আমরা থার্ড আইটেম ক্রিসপি চিকেন দেখুন দেখি চিকেনটা কতটা ক্রিসপি অসাধারণ অসাধারণ ক্রাঞ্চি একটা ব্যাপার আছে এর মধ্যে দারুণ লাগছে আগেরটাও ভালো ছিল এটাও তো আরো ভালো মানে একটার পর একটা আরো ভালোর দিকে যাচ্ছে দারুণ লাগছে আমরা এনজয় করছি খাওয়াটা আপনারাও বাড়ি বসে এইভাবে এনজয় করুন আর ভিডিওটা দেখতে থাকুন তো এবার মেইন কোর্স মেইন কোর্সে ফারস্টে ভেজ চাউ দিয়ে গেছে আর সঙ্গে চিলি চিকেন দিয়ে গেছে তো আমরা এবার এটাকে টেস্ট করব কেমন হয়েছে সেটা বলবো তো দেখতে থাকো ওয়েট করো না ভালো করে খেতে দিন খেতে অবশ্যই বলবো আপনাদের বলবো না বলে যাবো কোথায় চিলি চিকেনটা খাচ্ছে দেখি বলু চিলি চিকেনটা খেয়ে কেমন লাগছে আমার মনে তোর তুই দেখালে ভালো হবে তোর তুই ফ্রন্টে রয়েছিস তো চাউটা একবার দেখা মানে মোটা পাই চাউগুলো খেতে ভালো লাগে না এটা খুব খুব ভালো লাগে আমি আর কোনো কথা বলবো না এটা মন দিয়ে খাবো তো আপনারাও দেখুন কি বলছে শুনুন চিলি চিকেনের দেখানো দিয়ে একদম চিলি চিকেনের কোটিংটা দেখো বলতে গেলে নেই একদম কঠিন আর কৌশিক আগেই বলেছে তো আমি তাও আবার দেখাচ্ছি বোনলেস চিলি চিকেন মুখে দিলে গলে যাচ্ছে আবার চিলি চিকেনটা খেয়ে বলি কেন আমি হাত সামো সব রকম দিয়ে খাচ্ছি চিলি চিকেনের গ্রেভিটা যেমন ঠিক হয় একদম ঠিক আর দেখে না একদম সব ভেজিস দেখা যাচ্ছে আর ভেজ চাউমিন যেরকম হয় সবটাই দেখা যাচ্ছে আর এটার গ্রেভিটা দেখো একদম খুব গাঢ় গ্রেভিটা সঙ্গে ক্যাপসিকাম যেরকম থাকে চিলি চিকেনে আর চিকেনের পিসগুলো একটু ছোট চিলি চিকেনের বাট এটা তো আনলিমিটেড তোমরা যত ইচ্ছা খেতে পারো তো এটা খাই সেকেন্ড আইটেম আবার আসবে স্টার্টারে এই স্টার্টার সরি বল ঠিক আছে ভুল হতে পারে আরে ক্ষমা করে দাও তো মেইন কোর্সের আরো আইটেম আছে তো এই দুটো খাই তারপর আবার নেক্সট আইটেমে দেখা এই ভুল করছে না এই জন্য একটা কাজ করো তোমরা সবাই মিলে একে সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে এই যে এই ভুলটা করছে এই ভুলটা সবাইকে দেখিয়ে দাও যাতে নতুন যে ব্লগাররা আসছে তারা এই রকম ভুল না করে কমেন্টে গালাগালিও দিতে পারো যে এত ভুল কেন করছি তো এটা হচ্ছে মেইন কোর্সের লাস্ট আইটেম এটা ফ্রাইড রাইস আর ফিশ মাঞ্চুরিয়ান ফ্রাইড রাইস তো দেখে নাও ভেজ ফ্রাইড রাইস রয়েছে সব রকম সবজি আমি তো অন্তত দেখতে পাচ্ছি আশা করি তোমরাও দেখতে পাচ্ছ আর এটা ফিশ মাঞ্চুরিয়ান তো গ্রেভিটা একদম ঠিকঠাকই রয়েছে দেখো তো এবার খাও খেতে খেতে তোমাদের বলবো যে খেতে কেমন দেখতে অন্তত ভালো লাগছে তাহলে আমি খাওয়া স্টার্ট করছি কারণ আমি টেস্টটা বলবো ও পুরোপুরি তারপর সব কিছু বলবে কারণ
এক্সপার্ট লোক তো হাত দিয়ে খাই বাঙালি। ভেজ ফ্রাইড রাইস ঠিকঠাক আছে, ফিশ মঞ্চুরিয়ানটা দেখতে হবে। তোমাদের আগে যেটা বললাম গ্রেভিটা কিন্তু খুব ঠিক। দুজন দুরকম কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, আমি থামস আপ নিয়েছি, দেখতেই পাচ্ছ আমার ভালো লাগে সাদা জল, ওটা চিনির শরবত মনে হয়, তাই জন্য আমি খাই না স্প্রাইট ফ্রাইট। থামস আপ নিয়েছি, খুব ঠান্ডা, ভালো, দেখি খাই। থামস আপ যেরকম সেরকম। যদি তোমাদের মনে হয় যে আমরা তোমাদের না দিয়ে খাচ্ছি, তো এক্ষুনি দোকানে চলে যাও, থামস আপ কিনে নাও, খেয়ে নাও। তো ফিশটা খুব নরম, একদম গরম দিয়ে গেল, তোমাদের তখন খেয়ে বলিনি আমি, সেই জন্য আবার একবার নিলাম ফিশটা। হরিণটা খুবই পাতলা, আর এরা বাসা ইউজ করে, তো আমার তো ভালোই লাগলো। তোমরা পারলে একবার এসো, খেয়ে দেখো তোমাদের কেমন লাগে। আগে বলে দিই, বিভরেজ হিসাবে স্প্রাইট দিয়ে গেছে, মানে আমি স্প্রাইট নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস কোসি থামস আপ খেয়েছে, তোমাদের এগুলো আগে আমি এটা নিয়েছি। স্প্রাইটের কী রিভিউ, তো স্প্রাইট যেরকম খেতে হয় সেরকম। আইসক্রিমটা গলে গেছে, তাড়াতাড়ি খাই। আমরা এই ভিডিও করতে করতে আইসক্রিম তার চক্করে গলেই গেছে। চকলেট আইসক্রিম দারুণ খেতে, তো ভালো লাগলো আমার, চকলেট আইসক্রিমটা খুব ভালো লাগলো, তো আমরা এনজয় করি। আর উপরে একটা চকলেটের সিরাপ টাইপের কিছু দিয়েছে মনে হচ্ছে, তাই না? নেক্সটে আবার যেখানে যাব সেখানে আবার এরকম ভালো কিছু ফুড আইটেম নিয়ে তোমাদের সাথে হাজির হব, এবং আমরা খুব মজা করব, গ্যারান্টি দিচ্ছি। চলো আইসক্রিমটা আমরা খাই, তোমরা দেখো না তোমাদের কষ্ট হবে। বিভরেজে লাস্ট আইসক্রিম দেখে নাও, তো তুই বল তোর খেয়ে কেমন লাগলো অল ওভার খাওয়াটা? খেয়ে অল ওভার খাওয়া হেভি লেগেছে, কোনো কথা হবে না। এনাদের ব্যবহারও খুব সুন্দর, আপনারা এসে একবার ট্রাই করুন, অবশ্যই ট্রাই করুন। খাওয়াতে এক্স্যাক্টলি কতটা রেটিং দেবো সেটা পরের কথা, ব্যবহারে অন্তত 10 out of 10, দারুণ সত্যি ব্যবহার, খুব ভালো, খুব ভালো লেগেছে। হোম ফিলিং এসেছে এখানে, একদম একদম বাড়িতে বসে খাচ্ছিলাম এরকম মনে হচ্ছে। এমন অমায়িক ব্যবহার মানে খুব কম দেখা যায়, মানে অন্তত কোনো রেস্টুরেন্টে এসে এরকম অমায়িক ব্যবহার খুব কম দেখা যায়। সত্যি ব্যবহার খুব ভালো, আপনারা একবার আসুন, এসে খান এখানে, খাবার আশা করি আপনাদের খাবারটা ভালো লাগবে। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন এক কোনো পর্বে। তো চলুন আজকে চলে যাই, আজকে যাই।